শালার বেটা আমি কার জন্য জমি জমা করছু রে তুই এটা এসে ভাব দাওছিস কাম কর কাম কাজ করে না খালি খায় দায় আর বেড়ায় কাম কাজ কর খায় দায় বেড়ায় বাপ ঠাকুর থাকতে খায় মাইসের চাদর উঠে বেড়ায় কাম কর এটা সে কিচ্ছু থাকে নাই এটা সব পরিষ্কার করে ফেলাবো বেটা ফ্যামিলি খাই দেশ আর বেড়াইস কাম কাজ কর এই শালা কার ঘরের জন্ম নিয়ে উড়ে এই শালার বেটা শালা খাড়াইছে হ্যাঁ শালা ওকে দিয়ে সব কাম করাইবে কাম করছি খারাপ ইচ্ছে না করি পালে যায় ওর মতো একটা স্মার্ট ছেলে দিয়ে কাজ করাইবে এত বড় সাহস अब देख तू अब तू गया बेटा এটা আবার কি এভাবে তাকিয়ে দেখিস না আমাকে খোল ভর বাহ কি সুন্দর জিনিস কেমবা ছোট মারে রে কি জিনিস এটা রে হ্যালো গাইস আসসালামু আলাইকুম আমি হচ্ছি রংপুর বিভাগের হরিদেবপুর ইউনিয়নের পানবাজারে আমার বাপ সব থেকে বড় ধনী লোক বুঝতে পারছেন এনার সিরালঙ্গিও ছিল যেটা বিক্রি করে দিয়ে উনি বড় লোক হয়ে গেছে আচ্ছা হ্যাঁ ওনার ছয় সম্পত্তি মনে করেন যে অভাব নাই হয় না আরে মোর শরীরটা পাগলা টাগলা হয়ে গেল নাকি রে মাথাটা তো মোর কাজ করে না এ কেমবা কি হচ্ছে হ্যালো গাইস দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশ কতটা সুন্দর হ্যাঁ আর এলাকা ऐसा मत करो मेरी जान लाइफ में कुछ अच्छा करो यार এ আব্বা তুই আরে বির ভালো আছিস তা কাম কর আর তুই থাক মুই বাড়ি গেল মুই বলে কাম করি কাম নাম কর বালাটা কালম দাগে সারাদিন ঘুরি বেড়াচ্ছি পরিবার জানেন এটা কি এটা তো ময়ও পারবো না ভাই রে এটা কি জিনিস দেখতে কিন্তু সুন্দর আছে দেখতে খুব সুন্দরও লাগছে তোর আবার কি হল এটা আবার কি হইল আমার আর নেশা হয়ে গেছে বাবা মাথাটা তো খারাপ হল নাকি রে হ্যালো গাইস আসসালামু আলাইকুম আমি হচ্ছি রংপুর বিভাগের হরিদেবপুর ইউনিয়নের একমাত্র